10 দিন ধইরা জন্ম নিবন্ধনের লেগে দৌড়াদৌড়ি করতেছি। যতবারই যাই অতবারই খালি একটাই নাটক, সার্ভার বন্ধ। এখন দুঃখের কথা কারে কমু, আমগো বাংলাদেশ সরকার দেশ এত উন্নয়ন করতেছে, সার্ভারই বলে কাম করতেছে না। মানে সাধারণ মানুষ এতটা ভোগান্তিতে আছে, মানে বলার কোনো ভাষা নাই। কথাটা বুঝছেন? এই কারণে আমার এই ভিডিওটা করতেছি, বেশি বেশি শেয়ার করেন, যাতে বাংলাদেশে যত ওইতা পৈতা এমপি মন্ত্রী যারা আছে না, আল্লাহর রাস্তায় একটু ভিডিওটা দেখেন, দেখা এই সমস্যাটা সমাধান করেন। সাধারণ জনগণ অনেক পেরেশানিতে আছে, অনেক ঝামেলাতে আছে, শুধু সার্ভার বলে বন্ধ। আর এই 10টা দিন ধরে আইতে আর যাইতে, মানে আমরা মানুষ না, বুঝছেন? আমরা রোবট, আমরা কোনো ক্লান্ত হই না, যে ঘন্টার পর ঘন্টা বইয়া থাকতে হয়। তারপরে কী কয় সার্ভারে কাজ করে না, আমরা কি করবো? ওই বেচারা কত কোনো দোষ নাই, কথাটা বুঝেন নাই? আর বাংলাদেশ সরকার মনে করেন যে ভেজাল ছাড়া কোনো কামই করে না। মানে আমরা সাধারণ জনগণ উচিত কথা কইলে সবারই খারাপ লাগে। ভোটার আইডি কার্ড বানাইছি, ওইটাতে সব ধরনের তথ্য দেওয়া আছে, জন্মসাল দেওয়া আছে। তারপরে জন্ম নিবন্ধনের লেগে মনে করেন যে আজকে 10টা দিন ধরে ঘুরতেছি, একটাই নাটক, সার্ভার বন্ধ, খালি বলে সার্ভার বন্ধ। তো সবাই দোয়া করবেন, আর বাংলাদেশ সরকার যাতে সাধারণ জনগণের লেগে অন্তত কিছু সহজ করে দিয়ে যাও, যাতে মানুষ খুব সংক্ষেপে কাজগুলো করতে পারে। তো আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।